আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এটিপির আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আনবক্সিং করব দারাজ থেকে অর্ডার করা একটি মাউস, যেটি চায়না থেকে সরাসরি আনা হয়েছে এবং সেই মাউসটি হচ্ছে এটা। এবং এই মাউসটির দাম কেমন এবং এই মাউসটির দাম হিসেবে কেমন এবং এই দাম হিসেবে মাউসটি মানুষের কতটুকু স্যাটিসফ্যাকশন অর্জন করতে পারছে, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। এই মাউস সম্পর্কে সব ধারণা আজকের ভিডিওতে দেয়া থাকবে এবং মাউসটি আপনাদেরকে রিকমেন্ড করা যায় কিনা সব কিছুই পাবেন আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন যাই সরাসরি মূল ভিডিওতে। চলুন ভিউয়ার্স, আমরা এখন দারাজের প্যাকেটটি আনবক্স করি এবং এর ভিতরে কি আছে সেটা দেখি। আপনারা প্যাকেটটি দেখতে পাচ্ছেন, খুব ভালোভাবে মোড়ানো আছে এবং এর উপরে কিউআর কোডটি দেখতে পাচ্ছেন এবং কিউআর কোডটি একটু ভালোভাবে নোটিস করলে দেখবেন এটা আসলে আমরা চায়না থেকে নিয়ে এসেছি। চায়নার কোনো একটা জায়গার নাম এখানে লেখা আছে এবং সেই জায়গাটা থেকে এটা আসছে। তো আমরা এখন খুলে দেখব এর ভিতরে আসলে আমরা কি পাচ্ছি। তো ভিউয়ার্স, এই মাউসটি দারাজের রিভিউ দেখে আমার ভালোই মনে হয়েছে, এই জন্য অর্ডার করছিলাম। তো দারাজের ক্যাম্পেইন চলাকালীন সময় এই মাউসটি সব কিছু মিলিয়ে আমার ডেলিভারি চার্জ, বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জ দারাজের 90 টাকা এবং এই প্রোডাক্টের সব কিছু মূল্যসহ আমার 610 টাকার মতো পড়ে। তো আপনাকে এই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিব। এখন হয়তো প্রোডাক্টটা আপনারা সব কিছু ছাড়া এখন এই প্রোডাক্টটা হয়তো 700 টাকা লাগতে পারে, এখন একটু দামটা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে আমরা একটা প্যাক পাচ্ছি ইনফিকের। তো এবং এর ভিতরে দেখি আমরা কি আছে, এবং এর ভিতরে আরও একটা কালো বক্স দেখতে পাচ্ছি আমরা, এবং তাদের এখানে ব্র্যান্ডিং করা আছে এবং অরিজিনাল স্টিকারটাও আমরা দেখতে পাবো। এখানে অরিজিনাল স্টিকারটা আসলে লাগানো থাকে। এবং আমরা এখন ফাইনালি ভিতরে দেখবো যে এর ভিতরে কি প্রোডাক্ট আছে। আসলে মাউসটা দেখতে অনেক সুন্দর, আমি আমার ল্যাপটপের কালারের সাথে ম্যাচিং করে আসলে মাউসটা কিনেছিলাম। তো আমরা দেখি ভিতরে আসলে মাউসটা কীরকম পেলাম। তো ভিতরে আমরা দেখতে পাচ্ছি মাউসটা আরও একটি কাগজ দিয়ে ভালোভাবে মোড়ানো আছে, সফট কাগজ। এবং ভিতরে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইউএসবি কেবল। হ্যাঁ, মাউসটি হচ্ছে রিচার্জেবল মাউস, এটাই তার ইউএসবি কেবল। তো রিচার্জেবল মাউসের চাহিদা দিন দিন বাড়ছে, কারণ 1.5 ভোল্টের এই ব্যাটারি কেনার ঝামেলাগুলো কেউ নিতে চায় না। সো এই জন্যই এত দাম দিয়ে আসলে এই মাউসটা অর্ডার করা। তো এখানে একটি ইউজার ম্যানুয়াল আছে যেটা সম্পূর্ণরূপে চায়না ভাষা, এটা আপনাদের দেখার কোনো দরকার নেই, এটা বাহিরে ফালাই দিলাম। আমরা মাউসটার দিকে নজর দিই, মাউসটা দেখি। ওয়াও, মাউসটা আসলে অনেক সুন্দর দেখতে এবং এটা আপনি হাতে নিয়ে এক কথায় একটা প্রিমিয়াম ফিল পাবেন, যে প্রিমিয়াম যে মাউসগুলো আছে তার একটা ফিল পাবেন। ঠিক আছে, বাজার থেকে কিনে আনা কম দামি মাউসগুলোর মতো না, এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিল্ড কোয়ালিটি, কিউসি স্টিকার লাগানো আছে এবং এখানে অন অফ সুইচ আছে এবং ব্লুটুথ যে টগলটা আছে সেইটাও আপনারা দেখতে পাচ্ছেন, এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং এখানেও তাদের ব্র্যান্ডিং করা আছে এবং সেখানে একটা চুম্বক দেওয়া আছে, এটা সহজেই লেগে থাকতে পারে। এবং এই মাউসটি চালানোর আগে আপনাদেরকে অন করে নিতে হবে, তারপরে অফ করে নিতে হবে। এই সুবিধাটা আছে, ব্যাটারি চার্জটা আপনি সেভ করতে পারবেন। তবে একটা জিনিস আমার খুব একটা ভালো লাগে নাই, সেটা হচ্ছে মাউসটা যতক্ষণ চলবে ততক্ষণ তার উপরে একটা লাইট সবসময় জ্বলে থাকছিল, এর কারণে হয়তো ব্যাটারি ব্যাকআপটাও আমরা একটু কম পাবো। তো আমরা এখন সরাসরি চলে যাই ল্যাপটপ স্ক্রিনে আর দেখে নেই আসলে মাউসটা কীরকম কাজ করে। ভিউয়ার্স, আমরা চলে এলাম ল্যাপটপ স্ক্রিনে। এখন আমরা এই মাউসটাকে ল্যাপটপের সাথে কানেক্ট করব। তো এর ব্লুটুথ পার্টটা আমরা এটা খুলে নিলাম, এটা এখন ল্যাপটপের সাথে কানেক্ট করব, এর মাধ্যমেই সেই মাউসটা কানেক্ট হবে। তো এটা ল্যাপটপের সাথে আমরা অ্যাটাচ করে নিচ্ছি। আচ্ছা, এটা অ্যাটাচ করার সাথে সাথে ল্যাপটপে আমরা একটা নোটিফিকেশন পেয়ে গেলাম। আচ্ছা, একটা ডিভাইস আমাদেরকে সেট আপ করতে বলছে, তো ডিভাইসটা সেট আপ হয়ে গেল। তো আমরা এখন টাচপ্যাড দিয়ে কাজ করছি। তো এখন আমরা মাউসটা অন করে ফেলবো। মাউসটা অন করি একটু, মাউসটা অন করলাম। তো মাউসটা অন করার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে এলইডি লাইট জ্বলে। তো সেখানে একটা এলইডি লাইট জ্বলছে, এই জিনিসটা আমার একটু খারাপ লেগেছে। ব্যাটারি চার্জ অবশ্য রাতে আপনি যদি মাউসটা চালান তাহলে আপনার এটা ভালো লাগতে পারে। মাউসটাতে যে আমি একটা ক্লিক দিচ্ছি, এখানে একটা খুবই প্রিমিয়াম একটা ফিল পাওয়া যাচ্ছে। বাজারের যে মাউসগুলোতে ক্লিক ক্লিক একটা শব্দ হয়, সেই শব্দটা তো নাই, এবং ক্লিকের যে একটা
মানে আপনাকে কীভাবে বোঝা, আপনি ইউজ না করলে এটা আসলে বুঝতে পারবেন না যে এটা ক্লিক করে কত মজা, অনেক সুন্দর। এটা ক্লিক করে অনেক মজা পাবেন, এটা অনেক ভালো। এবং এখানে ডিপিআই অ্যাডজাস্টমেন্ট বাটন আছে, মানে যে যেভাবে ইউজ করতে চান ডিপিআইটা অ্যাডজাস্ট করে নেবেন। সেটা হচ্ছে আপনার পয়েন্টারটার স্পিডটা নির্ধারণ করবে যে আপনার পয়েন্টারটা কত স্পিডে চলবে। আমরা ডিপিআইগুলো অ্যাডজাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কী করবেন। তো ভিউয়ার্স, মাউসটা কয়েকদিন ইউজ করছি, তো সেই এটার ইউজার এক্সপিরিয়েন্সটাও একটু শেয়ার করি। তো মাউসটা খুবই প্রিমিয়াম একটা ফিল দেয় এবং এটা আসলে ক্লিক করতে আপনার অনেক ভালো লাগবে। যদিও মাউসটাতে আপনারা 3টা বাটন পেয়ে যাবেন, স্ক্রলিং বাটন আছে, রাইট লেফট, এগুলো পেয়ে যাবেন। এর বাইরে কোনো বাটন থাকছে না সাধারণ মাউসের মতো, কিন্তু একটা প্রিমিয়াম ফিল আছে, বিল্ড কোয়ালিটিটা ভালো এবং ক্লিকেও অনেক বেশি মজা পাবে। ভিউয়ার্স, এই মাউসটা আপনাদেরকে আমি রিকমেন্ড করতেই পারি। বাংলাদেশি যে মাউসগুলো আছে যেগুলোতে ব্যাটারি লাগাতে হয়, সেই মাউসগুলোর থেকে এটা অনেক ভালো এবং এটা এক কথায় রিচার্জেবল, এটা একটা ভালো দিক। এবং এই মাউসটার যে ক্লিক এবং এই মাউসটার যে বিল্ড কোয়ালিটি, সব কিছুর দিক থেকে এটা আপনাদেরকে আমি রিকমেন্ড করতে পারি। এবং সেলার যে জিনিসটা আসলে অনলাইনে দিছে এবং সেই জিনিসটাই পাঠিয়ে দিছে, তো এই জন্য আমি আপনাদেরকে এটা রিকমেন্ড করতেই পারি। তো এটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কেউ ইচ্ছা করলে কিনতে পারেন, যদি এখন একটু দামটা বেশি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন ভিডিওগুলো আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমরা টেক ভিডিও নিয়ে কাজ করছি মাত্র কিছুদিন, খুব নতুন। আমরা আসলে আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সামনে আগায় যেতে পারবো না, তো আপনারা সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।